অর্জুনের প্রতি শ্রীকৃষ্ণ ও ব্যাসের সান্ত্বনা। অর্জুন বলেন, কৃষ্ণ করি নিবেদন, অভিমন্যু বিনা আর না রহে জীবন। অভিমন্যু সমনাহি দেখি ত্রিভুবনে, কন্দর্প সমান রূপ পূর্ণ সর্বগুণে। শ্রীকৃষ্ণ বলেন সখে শুনহ বচন, স্বর্গে গেল যেই তার না করো শোচন। বীর ধর্ম করিলে অদ্ভুত ভুবনে, লক্ষ লক্ষ যোদ্ধাগণে বিনাশীল রণে। সম্মুখ সংগ্রাম করি গেল স্বর্গলোক, বড় কার্য কইল সেই পরিহর শোক। অনিত্য সংসার দেখো নিত্য কিছু নয়, স্বরূপে কহিনু এই জানিহ নিশ্চয়। যতেক দেহ পুত্র পৌত্র পরিবার, কেউ কারো নহে শুনো কুন্তীর কুমার। এক কথা সাবধানে করহ শ্রবণ, বৃক্ষের উপরে দেখো থাকে পক্ষীগণ। নিশাকালে থাকে সব বৃক্ষের উপর, প্রভাতে উঠিয়া যায় দিগ দিগন্তর। অতুল্য সংসারেই দেখো ধনঞ্জয়, কুহকের প্রায় যেন কিছু সত্য নয়। এমতে সান্ত্বনা পার্থে করে নারায়ণ, হেনকালে তথা আসে বেশ তপোধন। আসন দিলেন বসিবারে সেই ক্ষণ, উঠিয়া প্রণাম করিলেন সর্বজন। পার্থ বলিলেন, মুনি করো অবধান, অভিমন্যু পুত্র বিনা স্থির নহে প্রাণ। ব্যাস বলিলেন, ইহা শুনো সর্বজন, জীবন অসার সার কেবল মরণ। সৃজন করিলা ব্রহ্মা এ তিন ভুবন, পরিপূর্ণ হইল পাপী না হয় পতন। পৃথিবী না সহেবার টলমল করে, এত দেখি নারায়ণ চিন্তিয়ায় অন্তরে। বিশ্বাস সারেন প্রভু সারি হুঙ্কার, নাসাপথে কন্যা এক হইল অবতার। প্রভুর নিকটে কন্যা দাণ্ডাইয়া কয়, কি কার্য করিব আজ্ঞা করো মহাশয়। ব্রহ্মা বলিলেন, তুমি মৃত্যুরূপা হও, চতুর্দশ পুরে গিয়া ভ্রমিয়া বেড়াও। মৃত্যুরূপে জীবগণে বৎ কাল পেয়ে, প্রভুর আদেশে কন্যা হরসীতা হয়ে। কালপ্রাপ্ত জীবগণে মৃত্যুরূপে হয়ে, অনিত্য সংসার এই জানাই তোমারে। অভিমন্যু হেতু সবে শোক করো কেনে, কেবল প্রভুর নাম চিন্ত এক মনে। এত বলি ব্যাসদেব করেন গমন, সবে মেলি করে তার চরণ বন্দন। মহাভারতের কথা অমৃত সমান। কাশিরাম দাস কয়, শুনো পুণ্যবান। জয়দ্রথ বধে অর্জুনের প্রতিজ্ঞা। জন্মেঞ্জয় বলে, কহ মুনিবর, অতপর কি করিল পার্থ ধনুর্ধর। মুনি বলে, শুনো পরীক্ষিতের নন্দন, অপূর্ব ভারত কথা বেশের বচন। তারপর বাসুদেব কমললোচন, রাজা যুধিষ্ঠির চাহি বলেন বচন। কহ শুনি অভিমন্যু যুদ্ধ বিবরণ, কিরূপে কৌরব সহ করিলে রণ। যুধিষ্ঠির বলিলেন, শুনো বিবরণ, চক্রব্যূহ করি দ্রোণ করে মহারণ। বহুবেদী যুদ্ধ করে নাহি হেন জন, অভিমন্যু পতি কহিলাম সে কারণ। এতেক শুনিয়া পুত্র লাগিল কহিতে, নির্গম না জানি বুহে জানি প্রবেশিতে। তথাপিহ পাঠাইনু না করি বিচার, প্রবেশিল বুহে শিশু করি মহামার। তার পাছু যাই সবে হেন করি মনে, বৃহদ্বার রুদ্ধ করে সিন্দুর নন্দনে। যিনিতে নারিল জয়দ্রথে কনজন, সে কারণে মারিলে অর্জুন নন্দন। কুরুবল বিনাশিল অভিমন্যু রথি, তবে তারে বেরিলে শক্ত সেনাপতি। এমন অন্যায় করে দুষ্ট দুর্যোধন, সমরেতে বিনাশিল অভিমন্যুধন। এত শুনি কৃষ্ণ হয় ক্রোধে হুতাশন, এমন অন্যায় যুদ্ধ করে দুষ্টজন। জয়দ্রথ হেতু মরে অভিমন্যু বীর, শুনি ধনঞ্জয় ক্রোধে হইল অস্থির। মহাক্রোধে বলিলেন, ইন্দ্রের নন্দন আমি যাহা বলি তাহা শুনো সর্বজন। জয়দ্রথ হেতু মরে অভিমন্যু বীর, এক বাণে নিপাতিব তাহার শরীর। কালী যদি জয়দ্রথে নাহি মারি রণে, পিতৃপিতা মহগতি না পায় কখনে। গোবধে ব্রাহ্মণ বধে যত পাপ হয়, সে সকল হবে মম কহিনু নিশ্চয়। বিনা জয়দ্রথ বধে সূর্য অস্ত হয়, করিব শরীর ত্যাগ জানিহ নিশ্চয়। জয়দ্রথে না মারিয়া নাই আসিব ঘর, আমার প্রতিজ্ঞা এই সবার ভেতর। এত শুনি যোদ্ধাগণ হরিশ অন্তর, মহানন্দে গর্জি ওঠে বীর বিকদর। পঞ্চজন্য আপনি বাজান নারায়ণ, দেবদত্ত শঙ্খ পার্থ পুরিল তখন। নিজ নিজ শঙ্খ শব্দ করে সর্বজনে, তৈলক্য কম্পিত হইল শঙ্খের নিঃসনে। শত শত জয় ঢাক বাজে জয় ঢোল, দামামা দগর বাজে উঠে মহারোল। কোটি কোটি উল্ফ বাজে মৃগিন্দ বিশাল, ভেউরি সাজারি বাজে মুহুরি কাহাল। নানা জাতি বাদ্য বাজে কত লব নাম,
সুমধুর বীণা বাজে অতি অনুপম, মহাকোলাহল শব্দে হইল গর্জন, শুনিয়া হইল স্তব্ধ কুরু সেনাগণ। দূত মুখে শুনি তবে সিন্দুর নন্দন, ছড়িলে হইল কম্পন নহে নিবারণ। শীঘ্রগতি গিয়া কহে যথা দুর্যোধন, প্রতিজ্ঞা করিল পার্থ আমার কারণ। কালিরণে মোরে পার্থ করিবে ক্ষয়, প্রতিজ্ঞা করিল এই শুনো মহাশয়। যদি পার্থ কালী মোরে বদিবারে নারে, আপনি মরিবে সেই পুরী বৈশ্যা নরে। এমত প্রতিজ্ঞা পার্থ করে পুনঃ পুনঃ, কালী সত্য যুদ্ধে মোরে মারিবে অর্জুন। ইহার উপায় কিছু না দেখি যে আমি, নিজ দেশে যাই আমি, আজ্ঞা করো তুমি। এত শুনি হর্ষিত রাজা দুর্যোধন, জয়দ্রথে বলে শুনো আমার বচন। কি শক্তি অর্জুন তোমা করিবে সংহার, তোমারে রাখিব যোদ্ধা যতেক আমার। এত বলি দুর্যোধন জয়দ্রথে লইয়া, যথাদ্রণ গুরু গৃহ উত্তরিল গিয়া। প্রণাম করিয়া তবে বলে দুর্যোধন, অবধান কর গুরু মম নিবেদন। প্রতিজ্ঞা করিল পার্থ কুন্তির নন্দন, কালী যুদ্ধে জয়দ্রথে করিবে নিধন। জয়দ্রথ বধ বিনা সূর্য অস্ত হয়, অগ্নিতে শরীর ত্যাগ করিবে নিশ্চয়। এত শুনি জয়দ্রথ মহাভয় পেয়ে, আমারে কহিল আমি যাইব পলায়ে। সাক্ষাতে দেখো ভয়ে কাঁপিছে শরীর, তুমি ভয়ে ভাঙ্গিলে সে হয় সুস্থির। কালী যদি ধনঞ্জয় মারিতে না পারে, অবশ্য মরিবে পার্থ কহি যে তোমারে। এত শুনি দ্রোণ জয়দ্রথে আশ্বাসিল, নাহিক তোমার ভয় বলিতে লাগিল। কর্ণ আদি করি যত মহাযোদ্ধাগণ, তোমারে রাখিবে সবে করিয়া যতন। কালী আমি এক বহু করিব রচন, যাহালঙ্গি বারে নাহি পারে দেবগণ। তোমারে রাখিব বহু মধ্য লুকাইয়া, দুর্যোধন আদি সবে থাকিবে বেরিয়া। কর্ণ বলে জয়দ্রথ না করিহ ভয়, অবশ্য মরিবে কালী বীর ধনঞ্জয়। হেন বুঝি অনুকূল হইলে ধাতা, অর্জুন কহিল সে কারণে হেন কথা। কালী যদি ধনঞ্জয় মরিবে নিশ্চয়, জানিহ স্বরূপ তবে হইবে বিজয়। এত শুনি জয়দ্রথ তেজিলে ভয়, অবশ্য হইবে কালী অর্জুনের ক্ষয়। হর্ষিত দুর্যোধন জয়দ্রথ লইয়া, আপনার গৃহে গেল আনন্দিত হইয়া। কৃপাচার্য বলে তবে দ্রোণাচার্য প্রতি, এক কথা কহি আমি করো অবগতি। নিশ্চয় জানিও এই রাজা দুর্যোধন, অবশ্য হইবে কালী পার্থের নিধন। ত্রিদশের নাথ কৃষ্ণ যাহার সহায়, হেনজন নাহি পায় কদাচ অপায়। অবশ্য হইবে জয়দ্রথের নিধন, কহিলাম জানো মম স্বরূপ বচন। এত শুনি দ্রোণ কর্ণ হর্ষিত মন, যতে কহিলে তুমি বেদের বচন। দ্রোণ পর্ব সুধার অপূর্ব কথন, কাশীরাম দাস কহে শুনো পূর্ণজন।